আরে বাবা রে বিয়েটা বড় সাদের জিনিস না তুই এক কাজ কর তুই আমার সাথে বিয়ে চাই যুগ না বাবা তোমার ব্যবসা আমি করা পারব না তুমি সারা দিন করে চুরি আর দিনের বেলা খালি ঘুমাও এই ব্যবসা আমি করা পারব না আমি এখন তো ব্যবসায়ী তুই আবার কি ব্যবসায়ী আমি এখন সামরা ব্যবসায়ী ও আমি বিয়ে করি নাই হ্যাঁ তুমি তো বিয়ে করছ তুমি একটা চোর বিয়ে করছ এক চুরের মেয়েরে আমার নানা আসল চোর তার বাপ আসল চোর ইরে বাবা তুই ডেলি খালি আনে মানে কান্দাস এনে ভেবে কান্দাস তোর কারণটা কি আব্বা আমার একটা বিয়ে করাইলে না তুমি এই তো আমার চেষ্টা মেরে দিলি এই বিয়েই আমার জাহান দেখাইছি আর তুই এই বিয়ের ফেসাল দিয়ে পারতাস আব্বা বিয়ে আসলে আমি কি ফেসাল পারবো আরে বাবা রে বিয়েটা বড় সাদের জিনিস না তুই এক কাজ কর তুই আমার সাথে বিয়ে চাই যুগ না বাবা তোমার ব্যবসা আমি করা পারবো না তুমি সারা দিন করে চুরি আর দিনের বেলা খালি ঘুমাও এই ব্যবসা আমি করা পারবো না তুই যে লোক খালি হয়েছিস বললে আমার তুই বল চল খালকে দিয়ে ফাঁসি হয়ে যায় তোর বিয়ের একটা ব্যবস্থা করবো আচ্ছা কথা আরে হো চলছে ছাগল নিয়ে সেই ছাগল ছুইলা দেয় আমি ওই চামড়া দিয়ে ব্যবসা করি দূর বলদা আমি অন্য কিছু মনে করছি বুঝে না কিছু ক্ষেতের কাজ কর্ম বাদ দিয়ে তুমি চার রাত পর ছয় মিনিট দিন হয়ে রেছ কি তুই আর কুছ না সারে চোখে ঘুম নাই সারা চোখে ঘুম নাই তোমার সারা কি কাম আরে রাইতের বেলা আমার ছাগল চড়াইতে হয় দাদা ওটা ছাগল না তো ওটা সাগি বউ ও তো যাই হোক ছাগল আর সাগি আছে না রাইতের বেলা তুমি তো দেশের 12টা বাজে হেলাই ব্যবস্থা আছে যেটা আরে তুমি যখন যাওছে আমার ঘুমাইতে একটু ঘুমাবো আরে ঘুমাইবে তো হন শুনলাম তোমার ছেলের নাকি চামড়ার ব্যবসা ধরে দিছ আবার তুমি রাইতে ছাগল আর সাগি বাসো না তোমরা তা আসলে দেশের 12টা বাজে হেলাই আর যাওছে এত ফেসল না বাইরে আবার ঘুমাইতে যখন আজ তুমি ঘুমাও মানে পড়ালা করুন নি ওরে চুরিকে আমি লাইট দূরে করি রাতের বেলাকে আমি ওই উলো আনার ওই এই টুনটুনি খুঁজার যাই হ্যাঁ চুরি করা হইলে আমার কাম রাইট আমি যেটা পাই ওই আমি চুরি করি শুন না রাত করে চুরি করি হ্যাঁ এক ফোড়া দিনে ঘুমিয়ে হয় নাই কাম করুন নাকি আই আই এদিকে হ্যাঁ তুই এই গায় আমি আমার কথা নিয়ে পরিশ্রম গেছে আমি জানি হ্যাঁ একটা থাপুর দা তোর চাপার দাঁত দেখতে বল দেখো নাম কান্দিস না হুন তোর আমি বিয়া করে দেবের একটা শর্ত আছে কি তুই যদি আমার আমার বাপেও যেটা করে গেছে আমার দাদাও যেটা করছে এই ব্যবসার হালটা যদি তুই ধরস তাহলে তোর আমি বিয়া করো আমি তোমার ব্যবসা করব না ওরে আমার ব্যবসা করব না তুমি কার ব্যবসা করবা হ্যাঁ তোমার ব্যবসা আমি করতাম খালি যে চুরিটা বাদ থাকতো চুরি করলে কি কোনো মেয়া দিব আমার কোনো বাপে তুই তাহলে আমার ব্যবসা ধরবি না না আমি তোমার ব্যবসা করব না ও তাহলে দেহ তোমার কোন চুদির ভাই তোমার বিয়েটা করা এই বাপটা না থাকলে তোমার বিয়া তো দূর কথা আর কি কমু তুই খালি পোলা অন্য বেটা থাকলে কইতাম শোন আব্বা আমার একটা বোন আছে না তুমি কি চাইবে যাই না হইনে অনেক সুরে কাছে আমার বোনটা বিয়া দিবে নাকি আমি কি চামু যে আমার বোন একটা সুরে কাছে বিয়া দেই তাহলে আমি যদি চুরি করি কোনো বেটাই কি চাইবো যে সুরে কাছে মেয়া বিয়া দেখ ও আমি বিয়া করি নাই হ তুমি তো বিয়া করছ
তুমি একটা চোর বিয়া করছ এক চোরের মেয়ে রে আমার নানা আসল চোর তার বাপ হই আসল চোর হেয়ার লেগে তোমার কাছে যে চোরের মেয়ে বিয়া দিছে হুন আমি এত কথা বুঝি না আমার বাবা চুরি করে গেছে আমার দাদাও করে গেছে এই পদবিটা আমি রাখছি আর তুই যদি আমার শর্ত মানস তাহলে তোর বাবা তার আমি বিয়ে করব নইলে বিয়ের পেছাল আমার কাছে না তুই বারার ঝুল দিবি তোরে বাবা আমি বিয়ে করব না বাবা একটা কাজ কর হুন কে কও আমার পদটা একটু তোর কাছে আমি একটু ট্রাই দেখ করতে মানে টেস্টিং করবার চাইতেছি তুই তোমাকে সুরে পদটা আমি নিয়ে আসাই না আর বাবা হুন তুই যদি আর তোর একটা কাজ দিমু এটা যদি করতে পারস তোর বিয়ে একটার জায়গায় তোর তিনটা করামু কি রাজি তিনটা করাবো না একটা করে নেবো তাহলে হুন হ্যাঁ আমার কিন্তু আমি যে কাজটা করি এইটা খালি তুই একটু কইরা দেখাবি আমি যে একটা খেতাব পাইছি চুরির যে একটা খেতাব যে আমার পোলা ধরে ধরে রাখছে এটা আমি তা বললে পারো কই হেরুম যে আমার পোলায় তো চুরি করছে আমি একলা না তো এই দিদি ভালো হলো না বাবা তুই রাজি হ্যাঁ রাজি আচ্ছা শুনো যাই শুনো তোর কিন্তু এইটাই ফাইনাল দিমু আচ্ছা যা আমি হাজার হাজার ছাগল চুরি করে বিক্রি করি তাতে মানুষ দেখে না একটা ছাগল চুরি দেখে লাগবো আব্বা নিচে কি কোনে কিছু করছে নি না বলে একটু ফুদে দাও তাহলে আমি সারা দিন আজ ডিউটি করছি আমি আর তোকে কিছুই দেখতেছি না খালি হুঁশিয়ার হুল দেখতেছি তুই এক কাজ কর আমি একটু ঘুমাই ওই যে ছাগল দেওয়া যায় ঠিক আছে ওই বড়দা খালি খবর করে ধরে নিয়ে কীভাবে আনবি আমি জানি না ঠিক আছে আমি একটু ঘুমাইলাম যা মমি ওরে আমি যাবো পথ তোরে দিছি এটা চুরি করালে তোর বিয়েটা দিবি পোলা দিয়ে আমার ধরা খাইছে আমি 20 বছর ধরে চুরি করতেছি আজ পর্যন্ত আমার লুম বাড়াই ধরালো না আর পোলার একটা ছাগল চুরি করেছি তাতেই ধরা খাইছে না আমার মান সম্মান ডুবা যাবো না লাগলে আমার এই সেরা বার তাও আমি যে চুরি করি হ্যাঁ এই পরিচয়টাই দেওয়া যাবো না আপনার ছেলেরও পুলিশে দিমু আপনারও পুলিশে দিমু পুলিশে ফোন দিছি আইতাছে কেরা ছেলে এটা আমার ছেলে একজনে চুরি করবো নিয়ে একজন ঘুয়ে থাকবো হেনে খালি কইলে এবো এটা আপনার ছেলে হ্যাঁ এটা আমি কইলে বিশ্বাস নেবো এটা আমার ছেলে না এটা আমার ছেলে না না এটা আমার ছেলে না তো ও ভাই রে ও ভাই গো ও ভাই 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 ও হে আমার বাপ না ভাই হে আমার বাপ না হে আমার বারবো দিবস ভাই ভাই হে আমার ভাই ও ভাই রে ও ভাই গো আর বারবো না এই মাইরে কেমন হইবো আমি একটা সত্য দিকে মুড়া দিকে না দিলে বাড়ি দিয়ে কাজ করে ফালিয়ে দিন না গো হ্যাঁ তুমি আমাকে কেমনে এটা বুঝুন না তুমি তো
بابا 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 ب